নমস্কার, আমি ডক্টর বুদ্ধদেব দাস। আপনার সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি বিষয়বস্তু হয়ে আপনাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রোগ নিয়ে, রোগের লক্ষণ, কারণ, হোমিওপ্যাথি ওষুধ সমাধান, সহজ সরল ঘরোয়া সমাধান নিয়ে আজ এই মতো উপস্থিত হয়েছি। তো আমার উদ্দেশ্য আমি আগেও বলেছি যে হোমিওপ্যাথি চিকিৎসাকে বাঁচিয়ে রাখার জন্য, হোমিওপ্যাথি শাস্ত্রকে টিকিয়ে রাখার জন্য অনেক বড় বড় ডাক্তার, যেমন ধরুন ডক্টর রবীন বর্মন বা ডক্টর কীর্তি বিক্রম, ডক্টর স্বপ্নসাগর জৈন, ডক্টর প্রাঞ্জল শ্রীবাস্তব, অনেকেই এই হোমিওপ্যাথিকে বাঁচিয়ে রাখার জন্য, হোমিওপ্যাথি শাস্ত্রকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করছেন। আমিও সেইভাবেই চেষ্টা করছি যাতে হোমিওপ্যাথি মানুষ ব্যবহার করে, প্রত্যেক বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ রাখে। আপনারা যাতে কোনো ডিগ্রি বা ডিপ্লোমা ছাড়া সহজেই বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ রেখে চিকিৎসা করতে পারেন। সহজ সরল যে সমস্ত ব্যাধিগুলো কোনো জটিল রোগের ক্ষেত্রে নয়, যেগুলো সাধারণ রোগ, ঠান্ডা লাগা, সর্দি কাশি, আঘাত লাগা, বাতের চিকিৎসা, কফ কাশি, জ্বর, এই সমস্ত চিকিৎসাগুলো যাতে আপনারা বাড়িতে করতে পারেন কোনো রকম ডিগ্রি বা ডিপ্লোমা ছাড়া সহজেই। তো সেইভাবে আমি আপনাদের জন্যই ভিডিও বানাচ্ছি, যাতে আপনারা চিকিৎসা করতে পারেন, চিকিৎসা শিখতে পারেন। আজকে কথা বলবো যে রোগটি নিয়ে, সেটি শুকনো কাশি। যদি দেখা যায় প্রচণ্ড শুকনো কাশি হচ্ছে, গলার মধ্যে যেন সুরসুর করছি, গলা খুসখুস করছি, শুকনো কাশি হচ্ছে, সেক্ষেত্রে কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন? তো আমি আবার বলি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে পরবর্তী ভিডিও সাথে পেয়ে যান। এবং অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেক বন্ধু উপকার পাবে। গলা খুসখুস যদি করে, যদি গলা খুসখুস করে, গলাতে হালকা ব্যথা থাকে, যদি কফ না থাকে, ছাতির মধ্যে কোনো কফের শব্দ না হয়, সাঁই সাঁই শব্দ বা ঘড়ঘড় শব্দ না থাকে, যদি শুকনো কাশি হয়, গলা খুসখুস করে, তার সাথে যদি দেখা যায় যে শরীরের ডান পাশ বেশি আক্রান্ত হয়, বাঁ দিক চেপে ঘুমোতে কষ্ট হয়, সেক্ষেত্রে যে হোমিওপ্যাথি মেডিসিন খুব ভালো কাজ করবে সেটি হলো ব্রায়োনিয়া। শুকনো কাশির, কফ সর্দি যদি না থাকে, যদি শুকনো কাশি হয়, গলা খুসখুস করে, গলা ব্যথা হয় এবং শরীরের ডান দিক বেশি আক্রান্ত হয়, যদি বাঁ দিকে চেপে ঘুমোতে কষ্ট হয়, এবং যদি দেখা যায় যে কাশির সময় ছাতি চেপে কাশলে উপশম হয়, আরাম হয়, কাশতে ছাতিতে লাগছে, মাথায় লাগছে, ব্যথা যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে যে হোমিওপ্যাথি মেডিসিন খুব ভালো কাজ করে সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। এই ব্রায়োনিয়া অ্যালবা একটি চমৎকার মেডিসিন। এক্ষেত্রে আরও কিছু লক্ষণ হলো, যদি দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য রয়েছে, শুকনো রয়েছে, অর্থাৎ গলা মধ্যে তেষ্টা খুব বেশি রয়েছে, অনেকক্ষণ অন্তর বেশি করে জল পান করে, খুব মানে পায়খানা যখন হয় খুব শক্ত হয় এবং 2 দিন 3 দিন ছাড়া পায়খানা হয়, শক্ত ভাব, কোষ্ঠকাঠিন্য খুব ধার থাকে এবং জলের তেষ্টার ভাব রয়েছে খুব বেশি, কিন্তু অনেক বেশিক্ষণ অন্তর জলপান করে, বেশি করে জলপান করে, এরকম লক্ষণ থাকলে, কাশতে গেলে যদি ছাতিতে ব্যথা হয়, গলায় ব্যথা হয়, কাশতে যদি বুকে হাত দিয়ে কাশলে আরাম লাগে, বাঁ দিকে চেপে ঘুমোতে কষ্ট হয় এবং শরীরের ডান দিকে বেশি আক্রান্ত হয়, যদি এরকম লক্ষণ থাকে, সেক্ষেত্রে এই ব্রায়োনিয়া অ্যালবা চমৎকার কাজ করে থাকে। এটি খাওয়ার নিয়ম হলো, যদি শিশু হয় সেক্ষেত্রে ব্রায়োনিয়া 30 শক্তি 1 ফোঁটা করে দিনে 2 বার খাওয়ার আধ ঘন্টা আগে, এবং যদি প্রাপ্তবয়স্ক হয় সেক্ষেত্রে ব্রায়োনিয়া 200 খাওয়ার সকালে এবং সন্ধ্যা খাওয়ার আধ ঘন্টা আগে জলে মিশিয়ে খাওয়া হয়। 2 থেকে 3 দিনের মধ্যে এই যে শুকনো কাশি, যে গলা ব্যথা, গলার মধ্যে যে খুসখুস ভাব, কাশতে গেলে যে বুকে ব্যথা লাগে, আমাদের যে স্টার্নাম মস্তিষ্কে ব্যথা লাগে, কাশতে গেলে যেন মনে হচ্ছে বুকে হাত দিয়ে কাশলে আরাম হয়, যদি এরকম লক্ষণ থাকে, সেক্ষেত্রে চমৎকার কাজ করে থাকে এই ব্রায়োনিয়া অ্যালবা। আমি বললাম যে ওই ওষুধটি কোন লক্ষণ থাকলে ব্যবহার করবেন, কোন শক্তি কোন বয়সে ব্যবহার করবেন, এগুলো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখে ব্যবহার করবেন, নাহলে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। যদিও হোমিওপ্যাথির পার্শ্ব প্রতিক্রিয়া কম থাকে, কিন্তু বয়স অনুযায়ী একটা ডোজের ব্যাপার থাকে, সেগুলো ঠিক করে ব্যবহার করা উচিত, না হলে কিন্তু শরীরে ক্ষতি হতে পারে। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, এটা শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেক বন্ধু উপকার পাবে, অনেক রিলেটিভ, আপনার পরিবার, অনেক প্রতিবেশী তারা উপকার পাবে। তো অবশ্যই শেয়ার করবেন, সব ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।